অনুষ্ঠান প্রথম সঞ্জনা শুরু করো। দেবিকার গানের লিস্টটা বার করো তো। এই দেবিকা মিসকে রেডি করো। হ্যালো হ্যালো হাট কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে, বক্সিগঞ্জে পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের ব্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো ঘুরে, মাছি যত বেড়ায় উড়ে। খড়ের আটি নৌকা বেয়ে আনলো ঘাটে চাষের মেয়ে, অন্ধকারায় পথের পাড়ে গান শুনিয়ে ভিক্ষা করে। পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। নমস্কার। নমস্কার। দেবতার বিদায়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। দেবতা মন্দির মাঝে ভক্ত প্রবীণ, জপিতেছে জপমালা বসি নিশিদিন। হেনকালে সন্ধ্যাবেলা ধুলি মেখা দেহে, বস্ত্রহীন জীর্ণ দিন বসিল সে গৃহে। কহিল কাথর কণ্ঠে, গৃহ মোর নাই, এক পাশে দয়া করে দেহ মোরে ঠাই। শশঙ্কাছে ভক্তবর কহিলেন তারে, আরে আরে অপবিত্র দূর হয়ে যারে। সে কহিল চলিলাম চক্ষের নিমিষে, ভিখারি ধরিল মূর্তি দেবতার বেশে। ভক্ত কহে প্রভু মোরে কি ছল চলিলে, দেবতা কহিল মোরে দূর করে দিলে। জগতের দরিদ্র রূপে ফিরি দয়া তারে, গৃহহীনে গৃহ দিলে আমি থাকি ঘরে, গৃহহীনে গৃহ দিলে আমি থাকি ঘরে। নমস্কার। নমস্কার। সৎপাত্র কবি সুকুমার রায়। শুনতে পেলাম পোস্টাগিনি তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যাবসায়। 19টি বার ম্যাট্রিকে সে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশায় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষটা নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গুয়ার। আর একটি সে তৈরি ছেলে, জাল করে নদ গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডুরোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ির বনগ্রামে কে যেন হয়
হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে? নমস্কার। ভয় পেও না, কবি সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না। সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতি নেই। তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না। জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও 4টি দিন। আদর করে শিখে তুলে রাখবো তোমার রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হেতায় থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমার লাগবে না। আবার দিচ্ছি, শুনছো না যে? ধরবো নাকি ঠ্যাংডুটা? বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার 9 ছেলে। সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে। নমস্কার। নমস্কার। গুপ্ত খবর, সুপ্ত খবর, লুপ্ত খবর। কবি ভবানী প্রসাদ মজুমদার। দুর্যোধনের পিশাশুড়ির মায়ের জায়ের ভাইয়ের হস্তিনাপুর হাসপাতালে দোকান ছিল চায়ের। সেই দোকানে ভিমান ছিল 700 টাকা বাকি। ইতিহাসের এইসব খবর আমরা কি কেউ রাখি? জবর খবর, জবর খবর বলছি শোনো আরো। গ্রীষ্মকালে ভীষ্ম দাদুর শিষ্য 1012। দস্যিগুলো নস্যি টেনে লস্যিয়ে নেই বাকে। মুখত রোজ বিশ্বজয়ী ভীষ্ম দাদুর টাকে। রামায়ণেও একই ব্যাপার। মন্দোদরির মামা পরীক্ষাতে ফেল করলে দিতেন মাঠে হামা। পাশ করলে চাপিয়ে গায়ে 150 গরম জামা। আজব মামা বাজিয়ে ধামা গাইতেন সা রে গা মা। সে গান শুনে দারুণ রেগে শূর্পণখার পিসি রাত দুপুরে হাত পা ছুঁড়ে ভাঙতো বোতল শিশি। রাত্রি শেষে দৌড়ে এসে 700 মুনি ঋষি হরেক রকম নাচ দেখাতেন ঢং বিলিতি দিশি। ধন্যবাদ। নমস্কার। আজকে আমাদের নিবেদন ঋতু কলহ। কবি ডক্টর মিন্টু চক্রবর্তী। শরৎ বলে বর্ষা, তুমি কেবলই পতিত হও, আমি দি রোদ। বর্ষা বলে আমার উপরে তোমার কেন এত ক্রোধ? আমি আছি বলেই তো ধরণী শস্য শ্যামলা। তুমি না থাকলে পরে হবে কাঁচকলা। ক্রোধে লাল শরৎ দাঁত খিচিয়ে বলে, দূর তুই তো বেকার, তোর না থাকলেও চলে। আমি হলাম ঋতুর রাজা, সবাই আমায় চায়। তোকে তো দেখলেই সবাই ভয় পায়। কচু পোড়া খাও ছোট ভাই বসন্ত, যে সবার পেছনে থাকে। কবিগুরু তাকেই সদা ঋতুরাজ বলে ডাকে। বল দেখি বর্ষা তুই শিশির কারে কয়? আমি বিদায় নিলে জলকণা যতটুকু রয়। আমার পরে তুমি আসো, আমার থেকে ছোট, তাও আমাকে তুই তুকারি অশিক্ষিতের মতো। এই আমি হলাম গ্রীষ্ম বুড়ি, কেমন সাদা আমার চুল।
অনিষ্ট করি, তাই তো বর্ষাকে ডাকে। বর্ষা এলে আমাকে আর কেই বা মনে রাখে। ঢের হয়েছে গ্রীষ্ম দিদি, এবার ফুটুনি থামাও। নিজের ডাক নিজে বাজানো একটু এবার কমাও। আমাকে নিয়ে কত কবি কবিতা যে লেখে, হিংসাতে জ্বলে যাচ্ছে সেসব দেখে। আমি না থাকলে পৃথিবীতে অন্য কারো জুটবে না। শুধু আম কাঁঠাল দিয়ে পেট তো আর ভরবে না। আমি হলাম সেরা ঋতু, বর্ষা রানী আমার নাম। আমি না থাকলে তোমাদের নেই কোনো দাম। আমি হলাম ঋতুর রাজা, সবাই আমাকে বলে। শারদীয়া উৎসব তো আমার নামেই চলে। শিউলি ঝড়া শারদ প্রাতে দেবী দুর্গার আগমন। আমি এলে বঙ্গবাসীর আনন্দ নাচে মন। আহা গো মরে যাই মরে যাই, আমি এসে যদি জল না দিই শিউলি কেমনে হবে। একবার যদি খরা করে দিই বুঝবে মজা তবে। আমি আগে এসে জল চুষে নি, তাই তো তোর দাম। গ্রীষ্মকালে কত ফল হয় জানিস তো তার নাম। গ্রীষ্মকালের ছুটিতে সবাই কত বেড়াতে যায়। বর্ষা পড়লেই সবাই পালাতে পণ না পায়। বেড়ানোর কথার বলো না, পায়ে পড়ি দুটি। আমার সময় কিন্তু পরে পুজোর ছুটি। তোমার আগমনে লোকে ঠান্ডার দেশে যায়, আমার সময় তো যেখানে খুশি মন চায়। আমার সময় শ্রাবণ মাস, মহাদেব হঞ্ঝি ডলে তুষ্ট। জল পেয়ে হয় গাছপালা সব একেবারে পরিপুষ্ট। ও ও ও, আর যখন বন্যা হয় তখন কেমন লাগে? গরু বাছু গাছপালা সব ভাসিয়ে নিয়ে ভাগে। সেটা কি আমার দোষ? ওরা প্রকৃতিকে করেছে নষ্ট। নিজের দোষেই ওরা তো সব পাচ্ছে এখন কষ্ট। গাছপালা বন জঙ্গল সব কেটে করেছে সাফ। তাই তো প্রকৃতি রুষ্ট, আজ নেই ওদের মাফ। কিন্তু বর্ষাকালে যে জল কাদা চলাফেরা যায়, সর্দি কাশি জ্বর আমাশা বেঁচে থাকে।